আজ সারা রাত বৃষ্টি, এই জন্য ছাদে উঠলাম আমার গাছগুলোর কী অবস্থা দেখার জন্য। তো আমার মালবেরি গাছটার গোড়াতে মাটি চলে গেছে, মাটি নেই। তো প্রথমেই দেখি আমার মালবেরি গাছটা, তো গাছটা অনেক বড় হয়ে গেছে আর গোড়াতে মাটি চলে গেছে বৃষ্টির জন্য। তো রোদ উঠলেই মাটি দেবো। আর গাছটা এত বড় হয়ে গেছে, এত বড় গাছের দরকার নেই, ডালগুলো ছাঁটাই করতে হবে। এই গাছটা খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পাতাগুলো কেন এরকম হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, তোমরা একটু বলো। তবে গাছটা বৃষ্টির জন্য ঢেকে রেখেছি আর এখানে অনেক ফুল এসেছে দেখতেই পাচ্ছ, আর একটা ফল ধরে গেছে। এটা আমার ড্রাগন গাছ, তো এখনও কেন ফুল আসছে না বুঝতে পারছি না। তো অপেক্ষায় আছি। আর আমার গাছটার বয়স হলো 8 মাস। এটা মালবেরি গাছ, তো মালবেরি গাছের অনেক কচি পাতা এসছে। এইটা একটা ডাল লাগিয়েছিলাম, তো দেখছো ফোর বেরিয়ে গেছে, দুটো চারটে হবে না, একটা হবে না। পেয়ারা গাছটা একটা 10 ইঞ্চি বালতিতে লাগিয়েছি, তো জল ঢেকে যাচ্ছে, ওই জন্য পলিথিন দিয়ে রেখেছি। গাছটা খুব সুন্দর হয়েছে। এই গাছের গোড়াতেও মাটি নেই, মাটি দিতে হবে, একটা ইট দিয়ে রেখেছি। আর আমার ফুল গাছটা গোড়াতে মাটি নেই, তো একটা আমি ইট দিয়ে রেখেছি, মাটি দেবো রোদ হলেই। আর এখানে একটা লাউ গাছ হয়েছে, তো লাউ গাছটা আমি তুলে ফেলিনি, গাছটা হোক। তো ড্রাগনের ডাল ভেঙে গেছিলো, তাই আমি টবটায় বসিয়ে দিয়েছিলাম। দেখো 4-5টা ফোর বেরিয়ে গেছে। এটা হলো আতার গাছ, আতার গাছটা আমি পেয়েছিলাম, তো একটা মাটির টবে লাগিয়ে দিয়েছিলাম, দেখি গাছটা হয় কিনা।